হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে আমি চলে এসেছি আমাদের পেঁপে জমিতে। আর আমি আর কাকু মিলে পেঁপে পাড়ছিলাম। এই গাছটাতে দেখো কতগুলো পেঁপে হয়েছে। সব গাছেই অনেকগুলো করে হয়েছে। যখন পেঁপে গাছগুলো আরও ছোট থাকে তখন পুরো গোড়া থেকে আগা পর্যন্ত পুরো পেঁপে ভর্তি হয়ে যায়। এই গাছটা অবশ্য 1 বছর হয়ে গেছে। একটা কাকুকে দেওয়া ছিল, তাই আমি পেঁপেগুলো পাড়ছিলাম।